আসসালামু আলাইকুম। আক্তার ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে আমি খাসকি মাছের শুটকি দিয়ে বরবটি কারি। আশা করি অনেকেই এই রেসিপিটি জানেন, তারপর আমি আপনাদের মধ্যে যেভাবে শেয়ার করব। ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, তাহলে আমরা মূল রেসিপিতে ফিরে যাই। শুরুতে আমার রেসিপিতে থাকছে এই যে আমি প্রায় হাফ কেজির মতন বরবটি নিছি আর খাসকি মাছ শুটকি নিলাম। চুলাতে একটা পাতিল বসাইছি, তাতে আমি 1 কাপের 4 ভাগে এক ভাগ তেল দিব। তেলটা একটু বেশি দিব, আপনার পরিমতন দিন। আমি প্রথমে ছোট না মিডিয়াম একটা পেঁয়াজ কুচি আর 1 চামচ রসুন বাটা, 2 চামচ পেঁয়াজ বাটা দিছি। চুলটার একটু ঘন করে লাগে পেঁয়াজ বাটাটা দিই। 1 চামচ আদা বাটা, পরিমাণ মতন লবণ দিয়ে 2-3 মিনিট আমি নেড়ে ছেড়ে পেঁয়াজ রসুন আর আদাটারে কষিয়ে নিব। এখন এক করে 1 চামচ হলুদ গুঁড়া, 1.5 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া। আমি জিরাটা একটু পরিমাণ মতন বেশি দিছি গ্রানের জন্য। 1.5 চামচ মরিচ দিছি, যেহেতু শুটকির তরকারি মরিচটা একটু বেশি দিছি। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি আরও নেড়ে ছেড়ে 2 মিনিট মশলাটারে কষিয়ে নিব। এই তো আমার মশলাটা কষানো হয়েছে, তেলটা প্রায় উপরে চলে আসছে। এখন আমি শুটকিটা দিয়ে দিলাম। প্রায় 100 গ্রাম শুটকি, আজকে শুধু শুটকি দিয়ে রান্না করবো। এখন নেড়ে ছেড়ে শুটকিটা আমি ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিছি 3-4 বার। ঢাকনা দিয়ে 3-4 মিনিট মিডিয়াম থেকে লো হিটে রান্না করবো, তারপরে ফিরে আসবো। এদিকে প্রায় 3-4 মিনিট হয়েছে, এখন ঢাকনাটা উঠিয়ে দেখে নেব। এই যে শুটকিটা একটু মোটামুটি হয়েছে। এখন আমি বরবটিগুলো যা দিব, বরবটি বা লুদা যে যাই বলেন। এখন নেড়ে ছেড়ে নেড়ে দিলাম। এখন 2-3 মিনিট বরবটির যে পানি আছে এই পানি সিদ্ধ হইব, তারপরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখব। যে আমি ঢাকনাটা উঠিয়ে এক নজর দেখে নিলাম। আমার সবজিটি প্রায় মোটামুটি সিদ্ধ হয়েছে। এখন একটু জল দিব, যে ভালো মতন সিদ্ধ হওয়ার জন্য আমি একটু পানি দিলাম। সাথে 6-7টা কাঁচামরিচ ফালি দিয়ে দিছি। এখন আমি মিডিয়াম হিটে 8-10 মিনিট রান্না করব, তারপরে দেখে নিব। আমি আপনাদের মধ্যে শেয়ার করলাম, জানি না আপনাদের কার কেমন লাগবে, তারপরে আমি শেয়ার করার চেষ্টা করলাম। এই তো বন্ধুরা, হয়ে গেল আমার খাসকি মাছের শুটকি দিয়ে বরবটি রান্না। এত সুন্দর ফ্লেভার বাইরেছে, আপনারা ট্রাই না করলে মিস করবেন। মশলাটা বন্ধ করে দিব এবং আপনাদের মধ্যে শেয়ার করবো অবশ্যই। এই তো ফ্লেভারটা শুধু আমি পাইতেছি, আপনারা মিস করবেন না, অবশ্যই ট্রাই করবেন। এই তো দর্শক, হয়ে গেল আমার খাসকি মাছের শুটকি দিয়ে বরবটি কারি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে, আর যারা শুটকি প্রিয় তাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করে আপনার ফ্রেন্ড বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।